হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমার এই নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো ফ্রেন্ডস, এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ফ্রেন্ডস, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলো ভিডিওটি স্টার্ট করে। Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind.